নমস্কার বন্ধুরা, হ্যালো, শুভ বিজয়া। সবাইকে শুভ বিজয় সবাইকে। শুভ বিজয় না আমার মামাইয়া বিজয়া। মামাইয়া বিজয়। আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা সবাই ভালো আছেন তো? আমরাও ভালো আছি। অনেক ভালো আছি। অনেকদিন বাদে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আজকে আমরা চলে এসেছি ফুচকা চ্যালেঞ্জ। দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে সব ফুচকা। কি রে, লোভ সামলাতে পারছি না। এখানে 60টা ফুচকা আছে, আজকে 25, শেষ করে 25, দাও। 50 আর 10। চলো বাবা কর, আরে ওটা কর, খাওয়ার জন্য করে ব্যস্ত হয়ে শুরু কর। গেছিস। বল 1 3 2 1 কর। স্টার্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি। তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি করতে হবে। এই দিলাম আলু মাখা, তারপর দিলাম সব বুঝলাম। এই যখন গেলাম তাহলে এনজয় করে খাই লাস্টের গুলো, আমিও ওরকম করে না খেয়ে, তাই না বলুন? চ্যালেঞ্জটা কেমন লাগলো বলবেন? আমি খালি হেরে যাচ্ছি। প্র্যাকটিস করতে প্র্যাকটিস ও প্র্যাকটিস করতে তুমি। প্র্যাকটিস মেক্স আ ম্যান পারফেক্ট। না, practice করতে। এই, কি রে, খাবি না? তাড়াতাড়ি খাও। আমি সেকেন্ড, হেরে গেছে আপনারা বুঝিত না। না আমি খাই। কার্ড মানে তো লাস্ট তিনজনের মধ্যে কথা সাজিয়ে করে দিতে পারছিস। পানিশমেন্ট নেবে বুঝিত না। তাড়াতাড়ি করো। করছি করছি মুখে দাও, মুখে দাও।
সাজিয়ে দিচ্ছি ভাই। এই ভাঙাটাকে আরো বেশি করে ভাঙতে হবে। পানিশমেন্টের জন্য রেডি হোক। এবার পানিশমেন্টের পালা। পানিশমেন্টের জন্য ওয়েট করছে আপনাদের কিছুই শোনা। আমাকে আমি কেউ ফেলো। দিতে পারবে না মুখে। না, হেরে যে না, হেরে যে দিতে হবে। হেরে গেছে। ঠিক আছে ঠিক আছে, খোলো খোলো। না তোমরা দিয়ে দেবে এইরকম না, বাবা, ভালোভাবে দেবো। চোখ বন্ধ করে থাকো, ভালোভাবে দেবো। আস্তে আস্তে দেবো। খোল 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 আস্তে আস্তে। সব বন্ধুরা কিন্তু চোখ রেগে বন্ধ, যাবে। চোখ বন্ধ, চোখ বন্ধ। চোখে দেবো না, এরকম করলেই চোখে লাগবে। চোখে ছেড়ে দে, চোখ বন্ধ কর। এই, এই কি যে, আমি সুন্দর আমি লাগছে। দিচ্ছি। দেখি তাকাও তাকাও, চোখে দেবো না, চোখে দেবোই না। ঠোঁটেও দাও। না না ঠোঁট দেয়। না, এবার তাকাও, ছোট এবার দেখ। তাকাও। এই যে ভূত, ছোট ভূত। কেমন লাগছে? কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটা, আর এই ভূতকে কেমন লাগলো সেটাও একটু জানাবেন। একটু ভিডিওটা কম আসছে, একটু কাজের চাপে, সেই জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে। সব সেট হয়ে যাওয়ার পর তারপরে আবার তাড়াতাড়ি রেগুলার দেওয়ার চেষ্টা করবো। অ্যাটলিস্ট সপ্তাহে একটা করে, তাই তো? সপ্তাহে একটা করে দেওয়ার চেষ্টা করবো। দুটো করে দিলে আরো ভালো। দুটো একটা কোথা থেকে হচ্ছেই তো না। শনি রবি দুটো। নতুন একটা অফিস সেট আপ করেছি, সেই জন্য দৌড়াদৌড়ি করতে হচ্ছে, সেই জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন হলো জানাবেন, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার। নমস্কার। টাটা। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ছোট ভূত।